এটা আবার কি? এটা দেখছি একটা ইউটিউব ভিডিও প্লে হচ্ছে, চলছে, আবার এখানে মেসেঞ্জারে কাজ করছে। দেখি তো মেসেঞ্জারে চ্যাট করা যায় কিনা। বাহ, এখানে তো মেসেঞ্জারে চ্যাটও করা যাচ্ছে, আবার ইউটিউবের গানও শোনা যাচ্ছে। তো এটা আসলে তো অকল্পনীয় বিষয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, জবস বাংলা 21-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনারা আমাদের স্ক্রিনে যেটা দেখলেন, যে এটা আসলে স্ক্রিনে আপনাদের ইউটিউব ভিডিওটা প্লে হতে থাকবে এবং তার পাশাপাশি আপনি যে কোনো অ্যাপসের মাধ্যমে গিয়ে কাজ করতে পারবেন। আপনার মনটা ভালো লাগছে না, আপনি বন্ধুর সাথে চ্যাট করছেন, তো তার পাশাপাশি আসলে একটা গান চললে তো বেশ মজাদার হয়। তো তেমনই একটি মজাদার অ্যাপস নিয়ে, অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের মাঝে আমি আজকে হাজির হয়ে গেলাম। তো এই সম্পূর্ণ প্রসেসটি দেখতে আপনারা আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই সেম প্রসেসের ভিডিও কন্টিনিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। তো প্রথমে আমরা দেখে নিলাম কিভাবে আসলে অ্যাপ্লিকেশনটি কাজ করে। তো আসলে এইভাবে কাজ করতে আমাদের দুইটা সেটিংস পরিবর্তন করা লাগবে এবং একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে রেখে দিব, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়েও আপনারা ডাউনলোড। প্রথমে আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখব ফ্লোটিং টিউব। ফ্লোটিং টিউব লিখে সার্চ করব। তো এই অ্যাপ্লিকেশনটি আমাদের মাঝে চলে আসছে। তো এটা আমি প্রথমে আমরা ইনস্টল করব। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হতে একটু সময় লাগবে। তো তৎক্ষণাৎ তার ভিতরে কিছু কথা আপনাদেরকে বলি। আমাদের চ্যানেলে এই ধরনের কন্টিনিউ মোবাইল রিলেটেড ভিডিও আপলোড করা হয়। আপনি যদি এই ধরনের কন্টিনিউ মোবাইল রিলেটেড ভিডিও পেতে চান তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেছে, এখন আমি এটা ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এমন একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো। তো এখান থেকে আমাদের কোনো কিছু করা লাগবে না, জাস্ট একটা সেটিংস। এটাই ওপেন করার পরে প্রথমেই একটা সেটিংস, অ্যালাউ ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিয়ে আমরা ব্যাকে আসবো। আসলে আমাদের মাঝে একটা অ্যাড শো হবে সম্ভবত, আসলে একটা শো হয়নি। তো দেখেন এগুলো সব কিন্তু ইউটিউবের ভিডিও, এখান থেকে আসলে সব ইউটিউবের ভিডিও কিন্তু এখানে শো করছে। তো আমি একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাই, তা নাহলে বুঝতে পারবেন না। তো দেখেন একটা ভিডিওর উপর ক্লিক যখন করবো তখন একটা অ্যাড আসবে, অ্যাডটি দেখে আমি কেটে দিব। অ্যাডটি কেটে দেওয়ার পর আসলে এখান থেকে সেম প্রসেসে কাজটি করতে পারবো। তো আসলে আমার ফোনের একটু নেটের সমস্যা, যার কারণে এটা স্লো কাজ করছে। তো আপনারা যারা ভালো ফোন ইউজ করেন তাদের আসলে এমন স্লো কাজ করবে না। তো দেখেন আমি ওই গানটা কিন্তু প্লে করেছিলাম, প্লে করার পর দেখেন আমার এখানে স্ক্রিনে কিন্তু প্লে হচ্ছে। এবার আমি এখান থেকে যা খুশি তাই করতে পারি। আমি মেসেঞ্জারে গিয়ে চ্যাট করতে পারি, ইমেল করতে পারি, বিভিন্ন অপশনে যে বিভিন্ন কাজ করতে পারি, গেম খেলতে পারি। তো একটা আপনাদেরকে আমি ওপেন করে দেখাই। তো এখান থেকে দেখেন আমি যেহেতু মেসেঞ্জারের কথা বলেছি, সেহেতু আমি উপরে দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হতে থাকছে। তো এখানে আমি মেসেঞ্জারটি ওপেন করছি, দেখেন আমার মেসেঞ্জারটি কিন্তু ওপেন হচ্ছে। এটা আসলে এভাবে স্ক্রল করে করা যায়, যেখানে সুবিধা সেখানে রাখবেন। তো রাখার পর আপনারা এখান থেকে যার সাথে চ্যাট করতে চান তার সাথে চ্যাট করতে পারেন, যা খুশি তাই করতে পারেন। আসলে এটা একটা সুন্দর একটা মজাদার একটা অ্যাপস। আমি আপনাদের ভিডিওটা বেশি কন্টিনিউ করতে চাচ্ছি না, সীমিতভাবে বলতে চাচ্ছি, এর বেশি ব্যতিক্রম কোনো কাজ আপনাদেরকে করতে হবে না। তো এখান থেকে একটি কাজ করতে পারেন, এটা দেখেন অনেক বড় আকারে শো করছে। তো এটা ছোটো করতে হলে উপরে যে বাম পাশে উপরে দেখছেন যে আইকন রয়েছে, আইকনটার উপরে ক্লিক করলে এটা ছোটো হয়ে যাবে। যদি মনে করেন যে না ফুল ডিসপ্লেতে আমরা দেখবো, তো এটা এবার নিচে এই আইকনটিতে ক্লিক করলে এটা আসলে ফুল একটা ডিসপ্লে আকারে শো করবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে জানেন, অবশ্য আশা করি ভালো লেগেছে। আর এই ধরনের ভিডিও কন্টিনিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশন ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। তো এখান থেকে আরেকটা জিনিস, ট্রেন্ডিং যে ভিডিওগুলো চলছে এগুলো আপনাদের কোনো অপশনস ওপেন করে শো করাতে হবে না। তো এখান থেকে আপনারা খুব সহজে ইউটিউবের যে ট্রেন্ডিং ভিডিওগুলো চলছে সেটা খুব সহজে দেখে নিতে পারেন। তো একটা অ্যাপসে আসলে এতগুলো কাজ বিশেষ করে অকল্পনীয়। তো বন্ধুরা আসলে এই ধরনের অ্যাপস দিয়ে আপনাদের মাঝে আমি নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, মোবাইল ট্রিক্স নিয়ে আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাব।
তো আপনারা সেই ধরনের ভিডিও পেতে, কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি মনে করেন যে আপনার ভিডিওটা আপনার কোনো বন্ধুর বিশেষ একটা প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন ফেসবুক অথবা ইমোতে শেয়ার করে আপনারা আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।